Hey, what's up, guys? Toyota BBT ইঞ্জিন, টয়োটা বিবিটি ইঞ্জিনের বা টয়োটা সিস্টেমের যত ধরনের কার আছে, একটা পাইপ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাইপটা হচ্ছে মিসফায়ার করলে এই পাইপটা খুলে যাবে। ঠাস করে মিসফায়ার করে ব্যাকফায়ার করে এই পাইপটা খুলে যাবে। এই পাইপটা খুলে গেলে আপনার গাড়ি কখনোই স্টার্ট নেবে না, যতবার স্টার্ট করেন স্টার্ট নেবে না। সেই ক্ষেত্রে বনারটা খুলে পাইপটা লাগিয়ে আবার স্টার্ট করলেন, গাড়ি স্টার্ট নেবে। থ্যাংকস ফর ওয়াচিং।